আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মারিহা। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি, মারিহা মোটামুটি ভালো আছে। তো এই সিজন চেঞ্জের সময় বাচ্চাদেরকে নিয়ে সব বাবা মায়েরাই টেনশনে থাকেন, কারণ এই সময় বাচ্চাদের একটা কমন সমস্যা হচ্ছে বুকের কফ জমে যায়, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, এগুলো নিয়ে সব বাবা মায়ের টেনশনে থাকেন। তো এই সময় এক বাটি টমেটো স্যুপ একটু কুসুম গরম গরম খাইয়ে দিলে বাচ্চাদের পথ্য হিসেবে কাজ করে, বাচ্চাদের অনেক উপকার হয়। আর বাচ্চারা পছন্দ করে খাবে, কারণ টমেটোতে একটু টক টক লাগবে তো হালকা, বাচ্চারা আবার একটু হালকা টক জাতীয় খাবার একটু বেশি পছন্দ করে, তো তাই দিয়ে দেখতে পারেন, বাচ্চাদের পছন্দ হবে আর এতে উপকারও হবে। তো এক বাটি স্যুপ তৈরি করতে লাগবে একটি মাঝারি সাইজের টমেটো। ফ্রেশ টমেটো দেখে নেবেন, বাচ্চাদের জন্য নিলে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। ফ্রেশ দেখে একটা টমেটো নিয়ে তারপর এক বাটি পানিতে কিছু লবণ দিয়ে টমেটোটা ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপর ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর টমেটোটাকে কেটে নিতে হবে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু জিরে, আদা কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়ো আর গোলমরিচ। এই মশলাগুলো আর টমেটোগুলো পানি দিয়ে একটা পাতিলে চুলায় বসিয়ে দেব আর 7-8 মিনিট জাল দিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। এবার পাতিলে হাফ চামচ ঘি নিয়ে নেব। এখানে চাইলে আপনারা সাদা তেল বা বাটার ইউজ করতে পারেন, তবে ঘি অথবা বাটার ইউজ করলেই ভালো হবে। এতে গুড ফ্যাট পাওয়া যায়, বাচ্চাদের জন্য খুবই উপকারী, ওদের ব্রেন ডেভেলপমেন্ট, গ্রোথ ডেভেলপমেন্টে কাজ করে। ব্লেন্ড করা টমেটোগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে রান্না করে নেব।
বাচ্চার বয়স 1 বছরের নিচে হলে লবণ ইউজ করবেন না, তবে 1 বছরের উপরে হলে স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ দিয়ে দেবেন। এইবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল টমেটো চপ।